Hello, my dear students of Standard 5. Good morning. How are you? I hope you all are fine and stay safe at your own home. Students, welcome to your online class. Today, I will check your understanding science book 4. Students, open your science book, page number 32. Previous day, we will learn about adaptation in animals. According to the habitats, we can categorize animals into 5 groups, namely terrestrial animals, aquatic animals, amphibians, arboreal animals, aerial animals. Terrestrial animals, aquatic animals, amphibians, arboreal animals, eglo discuss kora hoye geche ager class e. Students, today we will learn about aerial animals, classification of animals and invertebrates of non-chordates are vertebrates of chordates, and fishes, amphibians, reptiles. Okay, let's start our discussion. Aerial animals mean खेचर प्राणी जादेरके एरियल्स मीन खेचर प्राणी एनिमल्स दैट कैन फ्लाई एंड स्पेंड ए लॉट ऑफ टाइम इन द ईयर आर कॉल्ड एरियल एनिमल्स बोलते एनिमल जे प्राणीगुलो उड़ते पारे एवं अनेकक्षण समय धरे बाताशेर मध्ये टाइम काटाय उड़े बेरिए बेड़ाय तादेरके आमरा बोली एरियल एनिमल्स खेचर प्राणी बार्ड्स एंड बैट्स आर एरियल एनिमल पाखी एवं बादुर पाखीरा एवं बादुर हलो एरियल खेचर प्राणी दिस एनिमल्स हैव स्पेशल स्ट्रक्चरल फीचर्स तादेर देखो किछु किछु काठामोगत वैशिष्ट्य थाके बा एई पाखीदेर थाके जाते साहाज्ये तारा आकाशे उड़ते पारे एबं अनेक समय थाकते पारे बार्ड्स हैव विंगस एंड बडी फेदार्स बार्ड्सेर कि आछे डाना आछे आर जेटाके पाखना बोली आमरा डाना आछे आर कि तादेर शरीरे पालक आछे फेदर्स दे हैव होलो बोन्स हुईच मेक देयर बडिज वेरि लाइट होलो बोन्स होलो मान फाफा फाफा हाड़गुलो आछे जेटा तादेरके तादेर शरीरटाके हल्का करे दे फ्लाई उइथ देयर विंगस तादेर डानार साहाज्ये तारा उड़े बेड़ाय दे टेल हेल्पस देम चेन्ज डायरेक्शन्स व्हाइल फ्लाइंग तारा कि करे तादेर लेजेर साहाज्ये लेज तादेरके साहाज्य करे तादेर उड़ार एबं दिक उड़ा ओ जखन उड़े तखन दिक चेन्ज কোন দিকে উড়বে সেই দিকে যাওয়ার জন্য সাহায্য করে তাদের লেজ সাম বার্ডস ক্যান নট ফ্লাই দে আর কল্ড ফ্লাইটলেস বার্ড কিছু পাখি আছে তাদের উঠতে পারে না তাদেরকে ফ্লাইটলেস বার্ড বলে অ্যান্ড অস্ট্রিচ ইজ নট আর এরিয়াল অ্যানিমালস অ্যান্ড ইট ক্যান নট ফ্লাই অস্ট্রিচ হলো এরিয়াল অ্যানিমাল নয় কারণ এ অস্ট্রিচ হচ্ছে যেটা উঠতে পারে না যাকে আমরা ফ্লাইটলেস বার্ডস বলি ক্যান ইউ নেম আদার ফ্লাইটলেস বার্ড তুমি কি আর কোনো ফ্লাইটলেস বার্ডের নাম বলতে পারবে ইন উইন্টার মেনি বার্ডস ফ্লাই থাউজেন্ড অফ কিলোমিটার্স টু ওয়ার্মার কান্ট্রিজ দেখো ইন উইন্টার শীতকালে পাখিরা আছে যেখানে গরম যেখানে উষ্ণতর ক্রান্তি সেখানে তারা কি করে খাবারের খোঁজে in search of food and to escape from the severe cold ঠান্ডা থেকে বাঁচার জন্য এবং খাবারের খোঁজে সেই উষ্ণতর জায়গায় উষ্ণতর দেশে যায় the man's movement of birds is called migration migration মানে দেশান্তর প্রাণী যারা এদেশ থেকে সে ঘুরে বেড়ায় this migratory birds return to their homes after winter শীতের পরে তারা আবার তাদের বাড়িতে ফিরে আসে দেশ বিদেশ ঘুরে bats are aerial animals but they are not birds bats mean বাদুরদেরকে aerial প্রাণী বলা হয় কিন্তু তারা দেরকে পাখি বলা হয় না they are mammals mammals means স্তন্যপায়ী প্রাণী যারা বাচ্চা প্রসব করে they do not have feathers in their wings তাদের ডানায় কি আছে কোনো পালক নেই bats have very long webbed wings which help them to fly
বার্ডসের কি আছে, অনেকটা বড় ওয়েবড, মান ওয়েব দেওয়া, যেটা লিপ্ত উইংস আছে সেটা তাদেরকে উঠতে সাহায্য করে। ওকে, তো এই গেল এরিয়াল, অ্যাবাউট এরিয়াল অ্যানিমালস। এরিয়াল অ্যানিমাল সম্বন্ধে আমরা জানলাম, এরিয়াল অ্যানিমেলের ব্যাপারে আমরা জানলাম, এরিয়াল অ্যানিমেল কি, কোন কোন অ্যানিমেল এরিয়াল অ্যানিমেল। ওকে, নেক্সট টপিক হচ্ছে ক্লাসিফিকেশন অফ অ্যানিমালস। ক্লাসিফিকেশন মিনস শ্রেণী বিভাগ, প্রাণীদের শ্রেণী বিভাগ। অ্যানিমালস ক্যান অলসো বি ক্লাসিফাইড অন দ্য বেসিস অফ প্রেজেন্স অর অ্যাবসেন্স অফ দ্য ব্যাকবোন। অন দিস বেসিস অ্যানিমালস আর অফ টু টাইপস। কি এই অ্যানিমালসকে আমরা শ্রেণীবিভাগ করেছি দুটো, যাদের যাদের ব্যাকবোন আছে আর যাদের ব্যাকবোন নেই। এই অ্যানিমালকে দুটো ভাগে ভাগ করা আছে, ইনভার্টেবলস অর নন কোর্ডেক্স অ্যান্ড ভার্টিভেটেক্স অফ কোর্ডেক্স। ইনভার্টিভেটেক্স মিনস অমেরুদণ্ডী প্রাণী, যাদের মেরুদণ্ড নেই, আর ভার্টিভেটেক্স মিনস যাদের মেরুদণ্ড আছে। ইনভার্টিভেটেক্স অর নন কোর্ডেক্স অ্যানিমালস এর ব্যাপারে আমরা ডিসকাস করব। দিস আর অ্যানিমালস হুইচ হ্যাভ নো ব্যাকবোন, যাদের পিছনের দিকে কোনো হাড় নেই। দিস ইনক্লুড এ লার্জ ভ্যারাইটি অফ অ্যানিমালস সাচ অ্যাজ ওয়ার্মস, ইনসেক্টস, স্পাইডার্স, স্কর্পিয়ন, সিন, স্লাগস এটসেট্রা, স্লাংস এটসেট্রা। এগুলোর হলো ব্যাকবোন নেই, এদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে, যাদের মেরুদণ্ড নেই, যারা সোজা হয়ে দাঁড়াতে পারে না। দ্য বডি অফ ইনভার্টেবেট ইজ ডিভাইডেড ইন্টু দি থ্রি পার্টস, হেডস, থোরাক্স অ্যান্ড অ্যাবডোমিন। মোস্ট ইনসেক্টস ক্যান ফ্লাই অ্যান্ড দে হ্যাভ এ হার্ড আউটার কভারিং কল্ড কাইটিন। ওকে, এদেরকে কী বলা হয়? কাইটিন বলা হয়। ইনসেক্ট যেটা ফ্লাই করে বা তাদের বাইরে থেকে, তাদেরকে বলা হয় কাইটিন, যেটা তাদেরকে ঢেকে রাখে। ওকে, আর ইনভার্টেবেটের মানে যেটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীদের তিনটি পার্ট কী কী? হেড, থোরাক্স অ্যান্ড অ্যাবডোমিন। ওকে, নেক্সট হচ্ছে ভার্টিভেটেটস অর কোর্ডেটস অ্যানিমালস, মানে মেরুদণ্ডী প্রাণী। দিস আর অ্যানিমালস হুইচ হ্যাভ এ ব্যাকবোন, যাদের ব্যাকবোন আছে। দিস আর ফার্দার ডিভাইডেড টু স্মলার গ্রুপস লাইক ফিশেস, অ্যাম্ফিবিয়ান্স, রেপটাইলস, বার্ডস অ্যান্ড ম্যামালস। এগুলো হলো মেরুদণ্ডী প্রাণী, যাদের মেরুদণ্ড আছে। ফিশেস, ফিশেস ইনক্লুড এ লার্জ ভ্যারাইটি অফ অ্যানিমালস লিভিং ইন ওয়াটার। যে ফিস কি আমরা সবাই জানি, একটা বড় প্রাণী, বড় আকারে, বিভিন্ন মানে এরা সাইজে বড় হয়, আবার কোনো ফিস ছোটো হয়। আর এরা ব্রিথ নেয় গিলস, দে ব্রিথ থ্রু দেয়ার গিলস, এরা নিঃশ্বাস নেয় তাদের কো বা ফুলকার সাহায্যে। দে হ্যাভ ফিনস টু সুইম উইথ অ্যান্ড দেয়ার বডিস আর কভার্ড উইথ স্কেলস, স্কেলস মিনস আঁশযুক্ত এদের বডি। আর এরা পাখনার সাহায্যে সাঁতার কাটে, সার্ক, ম্যাকরেল এটসেট্রা আর সাম এক্সাম্পল অফ ফিশেস। নেক্সট অ্যামফিবিয়ান্স, যেটাকে বলছি আমরা উভয়চর প্রাণী। ইউ হ্যাভ অলরেডি স্টাডিড অ্যাবাউট দিস অ্যানিমালস আর্লিয়ার ইন দিস চ্যাপ্টার। অবশ্যই প্রথম চ্যাপ্টারের প্রথমেই কিন্তু তোমরা এই অ্যাম্বিফিবিয়ান্সের সম্পর্কে তোমরা পড়েছো। দিস অ্যানিমালস লিভ বোথ অন ল্যান্ড অ্যান্ড ওয়াটার, এরা জলেও থাকে আবার ডাঙাতেও থাকে, যেটা ভূমিতে। নিউট অ্যান্ড ফ্রগ আর এক্সাম্পল অফ অ্যাম্ফিবিয়ান্স। ওকে, রেপটাইলস মিনস সরীসৃপ প্রাণী। রেপটাইলস আর অ্যানিমালস দ্যাট হ্যাভ স্কেলি স্কিন, যাদের চামড়াগুলো আঁশযুক্ত থাকে। স্কেলি মিনস আঁশযুক্ত। দে লে এগস টু রিপ্রোডিউস দেয়ার ওন কাইন্ড, তারা নিজেরা থেকে কী করে, নিজেরাই ডিম পারে। দে লিভ মেনলি অন ল্যান্ড, তারা ল্যান্ডে বাস করে। ডাঙায় লিজার্ড, স্নেক, ক্রোকোডাইল আর সাম এক্সাম্পল অফ রেপটাইলস। দে আর কোল্ড ব্লাডেড অ্যানিমালস, যাদের রক্ত ঠান্ডা হয়। কোল্ড ব্লাডেড অ্যানিমালস আর অ্যানিমালস হুজ বডি টেম্পারেচার চেঞ্জেস অ্যাকর্ডিং টু দ্য টেম্পারেচার অফ দেয়ার সারাউন্ডিং, তারা পার্শ্ববর্তী পরিবেশ অনুযায়ী তারা নিজেদের এর তা মানে শরীরের যে টেম্পারেচার আছে তারা পরিবেশ অনুযায়ী চেঞ্জ করে। ওকে, তো আজকে আমরা এইটাই ডিসকাস করলাম, এরিয়াল অ্যানিমাল।
ক্লাসিফিকেশন অফ অ্যানিমেলস এগুলো ডিসকাস করলাম। দ্যাটস এনাফ ফর টুডে, রিড অ্যাটেন্টিভলি টুডেজ লেসন অ্যাট হোম। থ্যাংক ইউ স্টুডেন্ট, বাই, হ্যাভ এ নাইস ডে, টেক কেয়ার।